আসসালামু আলাইকুম। ইয়াসিন ইংলিশ লার্নিং পয়েন্টে আপনাদের স্বাগতম। আজকে আমি আলোচনা করব প্রোনাউন্সিয়েশন কোর্সের ধারাবাহিক পর্বের প্রথম পর্ব, ইংরেজি বর্ণমালার 5টি বর্ণ নিয়ে। যে বর্ণগুলোর উচ্চারণ নিয়ে আমরা প্রায় সময় কনফিউশনে পড়ে যাই। বর্ণগুলো হচ্ছে এই, জেই, কেই, ও অ্যান্ড ডাব্লিউ। প্রিয় শিক্ষার্থী, আমাদের উচ্চারণ দক্ষতা বৃদ্ধিতে বর্ণমালা এবং এদের ধ্বনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করা যাক। স্ক্রিনে আমরা যেই বর্ণটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে ইংরেজি বর্ণমালার প্রথম বর্ণ, এই। এই আমরা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই, এটা কি এই হবে না এ হবে। চলুন একজন নেটিভ স্পিকারের মুখ থেকে শোনা যাক, সে তার নামের স্পেলিংয়ে এই লেটারটি কিভাবে উচ্চারণ করছে। What's your name? Raphael. Raphael, can you spell that for me? Rafael. সে তার নামের ওয়ার্ডটি ভেঙে ভেঙে উচ্চারণ করছে এবং এখানে এই লেটারটির উচ্চারণ করছে এই। এই অতএব এই লেটারটি যখন সিঙ্গেলভাবে ব্যবহৃত হবে তখন এর সাউন্ড হবে এই, এবং যখন কোনো ওয়ার্ডের সাথে মিলিত হয়ে ব্যবহৃত হবে তখন এর উচ্চারণ পাওয়া যাবে অনেকগুলো। এ বিষয়ে বিস্তারিত আলোচনা আমরা পরবর্তী ক্লাসে করব ইনশাআল্লাহ। তো আজকে আমরা এককভাবে বসলে যে সাউন্ডটি করে সেটি নিয়ে আলোচনা করব। এককভাবে যখন এই লেটারটি ব্যবহৃত হবে তখন এর সাউন্ড হবে দুটি, একটি হচ্ছে এই এবং আরেকটি হচ্ছে আহ। কখন আমরা এই বলবো এবং কখন আমরা আ বলবো? যখন আমরা চিন্তা করে কোনো কথা বলবো তখন এই লেটারটির উচ্চারণ এই বলবো, এবং যখন চিন্তা না করে কোনো কথা বলবো অর্থাৎ সরাসরি যখন কোনো কথা বলে যাব তখন এই লেটারটির উচ্চারণ আমরা আহ বলবো। চলুন এর একটি উদাহরণ লক্ষ্য করা যাক। I have a commercial agent and I also have a theatrical agent for television and film work. এই বক্তা তার কনভারসেশনে সে দুটি বাক্য ব্যবহার করেছে। প্রথম বাক্যে সে এই লেটারটির উচ্চারণ এই বলেছে এবং দ্বিতীয় বাক্যে সে এই লেটারটির উচ্চারণ আ বলেছে। কারণ প্রথম বাক্যে সে একটু চিন্তা করে উত্তর দিয়েছে, এজন্য সে এখানে এই বলেছে, এবং দ্বিতীয় বাক্যে সে চিন্তা না করে উত্তর দিয়েছে, এজন্য সেখানে সে আহ বলেছে। আরেকটি উদাহরণ দেওয়া যাক। ধরুন যদি আপনাকে কেউ বলে would you like to have, আপনি কি খেতে চান? এখন আপনি যদি একটু চিন্তা করে উত্তর দিন, অর্থাৎ আপনি কি খাবেন, খেয়াল করুন এভাবে কিন্তু আপনি বলবেন I would like to have a sandwich। এবং আপনি যদি চিন্তা না করে সরাসরি বলেন তাহলে আপনি এইভাবে উত্তর দিবেন then a cup of tea। অর্থাৎ প্রথম বাক্যে আপনি একটু চিন্তা করে উত্তর দিয়েছেন, এজন্য আপনি এখানে এই লেটারটির সাউন্ড কি করছেন এই, এবং দ্বিতীয় বাক্যে আপনি চিন্তা না করে সরাসরি বলে দিচ্ছেন আ। তাহলে আমরা বুঝতে পারলাম কোথায় এই হবে এবং কোথায় আহ হবে। ইংরেজি বর্ণমালার 10তম বর্ণ হচ্ছে জেই। জেই এই লেটারটি যখন এককভাবে ব্যবহৃত হবে তখন এর উচ্চারণ হবে জেই। চলুন একজন নেটিভ স্পিকারের মুখ থেকে শোনা যাক। My name is Jesus Madrigal. Can you spell your first name? J-E-S-U-S. সে তার নামের বানানে যেই লেটারটি সিঙ্গেল ভাবে উচ্চারণ করছে। কি উচ্চারণ করছে? জেই। এবং এই লেটারটি যখন কোনো ওয়ার্ডের সাথে মিলিত হয়ে ব্যবহৃত হবে তখন এর উচ্চারণ ভিন্ন ভিন্ন হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থী, ইংরেজি বর্ণমালার প্রত্যেকটি লেটার নিয়ে আমরা পরবর্তী ক্লাসে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। পরের বর্ণটি হচ্ছে খেই। খেই এটা আমরা ভুল করে অনেকে কে বলে থাকি। কে, এটা কে হয় না, কে হয় না, এটা ভুল উচ্চারণ। সঠিক উচ্চারণ হবে খেই। খেই। চলুন একটি উদাহরণ লক্ষ্য করা যাক। K-N-E? Wrong! It's K-N-E-E! তাহলে অত্র বর্ণটির উচ্চারণ হচ্ছে খেই। ইংরেজি বর্ণমালার 14তম বর্ণ হচ্ছে ঔ। ঔ।
যখন এককভাবে ব্যবহৃত হবে তখন এর উচ্চারণ হবে ঔ। ঔ। চলুন একটি উদাহরণ দেখে আসি। CONNOISSEU বক্তা অত্র লেটারটির উচ্চারণ কি করছে? ঔ। ঔ। চলুন আরেকটি উদাহরণ দেখে আসি। তাহলে ঔ লেটারটির সাউন্ড ঔ হবে, কখনো ও হবে না। স্ক্রিনে আমরা যে বর্ণটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে ইংরেজি বর্ণমালার 23তম বর্ণ। এই বর্ণটির উচ্চারণ আমরা ডাব্লু বলে থাকি, ডাব্লু, কিন্তু এর প্রকৃত উচ্চারণ হবে ডাব্লিউ। ডাব্লিউ। আমরা একটু স্লো বলবো, ডাবল ইউ। যদি দ্রুত বলি তাহলে কি উচ্চারণ হয়? ডাব্লিউ। ডাব্লিউ। প্রিয় শিক্ষার্থী, আমরা দুটি বোনাস লেটার নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে এইচ এবং আরেকটি হচ্ছে জেড। এইচ লেটারটি ইংল্যান্ডের প্রায় 35% নেটিভ স্পিকাররা এইচ বলে থাকে এবং বাকি সবাই এইচ বলে থাকে, তো আমরা এইচ বলবো। তারপরের বর্ণটি হচ্ছে জেড। জেড। এই বর্ণটি আমেরিকানরা জি বলে থাকে, জি, এবং ব্রিটিশরা জেড বলে থাকে, জেড, তো আমরা এটাকে জেড বলবো। প্রিয় শিক্ষার্থী, বিদায় নেবার পূর্বে আমরা ইংরেজির 26টি বর্ণমালার এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটি বর্ণের স্ট্যান্ডার্ড প্রোনাউন্সিয়েশন শুনবো। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z